ভীমকুণ্ড চলে এসেছি, সব থেকে অ্যাডভেঞ্চার পয়েন্ট। দুদিকে ওয়াটারফল আর লাল নদী, বৈতরণী নদীর ওপর এই ওয়াটারফলটা, পুরো মার্বেল লেক। এখানে আসতে প্রথমে গেটে আপনার গাড়ির জন্য নেয় হচ্ছে 50 টাকা, আর এখানে পার পার্সেন্ট ওয়াচ টাওয়ারে যাওয়ার জন্য নেয় 10 টাকা। পুরো একটা সুন্দর একটা হাঁটার জায়গা আছে, ব্রিজ মতন, তার উপর দিয়ে যেতে হবে। আর টাওয়ারটা দেখা যাচ্ছে, পুরো টিভিতেন স্টাইলের টাওয়ার করেছে, টিভিতেন স্টাইলের টাওয়ার। আর এই হচ্ছে ওয়াটারফল, এই দিক দিয়ে আর এই দিক দিয়ে। এই হচ্ছে মারাত্মক বৈতরণী নদী। এটা আমরা দেখছি হচ্ছে কেওনঝড়ের সাইড থেকে ওয়াটারফল, বিভৎস জল, বিভৎস জল। কালকে 3 দিন বৃষ্টির পর এই জল এসছে, অসাধারণ লাগছে, অসাধারণ। পুরো কমলা জল, খয়েরি জল, দুটো ধারা মিশে এই অবস্থা হয়েছে, মারাত্মক অবস্থা, অসাধারণ লাগছে। জল কি আওয়াজ, কি জল, কি